আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাউ টু ইউজ এ স্টেথোস্কোপ টু লিসেন টু লাং সাউন্ডস। আমরা অনেকেই স্টেথো ইউজ করি। আমাদের জানা উচিত আমরা স্টেথোস্কোপ কীভাবে প্রপারলি ইউজ করব এবং কী ধরনের লাং সাউন্ডস কী ইন্ডিকেট করে সেটা আমাদের জানা উচিত। এটা খুব ইম্পর্টেন্ট টপিক ফর আওয়ার স্টুডেন্টস যারা আছে, যারা নিউলি গ্র্যাজুয়েট। আশা করি সবার জন্যই লেকচারটা উপকারী হবে। তো প্রথমে আমরা আলোচনা করব অ্যানাটমি নিয়ে। আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। সো আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে আছে আমাদের ফ্যারিংস এবং ল্যারিংস। দেন আমাদের লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, আমাদের ট্রাকিয়া, তারপরে প্রাইমারি ব্রঙ্কাই, দেন ব্রঙ্কিওলস, তারপরে এলভিউলার ডাক্ট, তারপরে এলভিউলার স্যাক এবং এলভিউলাস অথবা এলভিউলাই। এটা আমাদের সবাই জানা উচিত এবং স্টেথোস্কোপের মাধ্যমে আমরা বিভিন্ন এরিয়াতে বিভিন্ন ধরনের লাং সাউন্ড শুনবো, যেটা আমি প্র্যাকটিক্যালি সাউন্ডগুলো সবাইকে শোনাবো। আমরা জানি আমাদের রাইট লাং আমাদের তিনটা লোবে ভাগ করা, যেটা দুইটা ফিশারের মাধ্যমে তিনটা লোবে ভাগ করা হয়েছে, হরিজন্টাল ফিশার এবং অবলিক ফিশার। রাইট লাংয়ের এটা হচ্ছে রাইট আপার লোব, রাইট মিডল লোব অ্যান্ড রাইট লোয়ার লোব। আর লেফট লাংয়ে আমাদের দুইটা লোব, এখানে শুধুমাত্র একটা ফিশার যেটা অবলিক ফিশার দিয়ে দুই ভাগে ভাগ করা হয়েছে। লেফট আপার লোব বিশাল এরিয়া জুড়ে আছে এবং লেফট লোয়ার লোব। এখানে আমরা ফিশারগুলো দেখতে পাচ্ছি কীভাবে এটা ভাগ করা হয়েছে। এখানে আমাদের যে ডিপ্রেশন, যেটা কার্ডিয়াক নচ বলা হয়, এখানে আমাদের হার্ট থাকে। আমরা এলভিউলাসের এবং এলভিউলার ডাক্টের আমরা অ্যানাটমিটা জানি যে কীভাবে এটা গেছে এবং কীভাবে এটা এলভিউলার ডাক্ট, তারপরে এলভিউলার স্যাক এবং এলভিউলাস ফর্ম করেছে। এটা হচ্ছে পোস্টেরিয়র ভিউতে আমরা দেখলাম যে পোস্টেরিয়র ভিউতে আমাদের এটা হচ্ছে রাইট আপার লোব এবং পুরোটা হচ্ছে রাইট লোয়ার লোব। তো এখান থেকে মিডল লোবটা আমরা অ্যাক্সেস করতে পারি না। একইভাবে লেফট আপার লোব অ্যান্ড লেফট লোয়ার লোব। সুতরাং যখন আমরা পোস্টেরিয়র সাইড থেকে যখন আমরা অসকালটেশন করব, আমরা মোস্টলি আপার লোব এবং লোয়ার লোব আমরা অসকালটেট করতে পারবো, কিন্তু মিডল লোবটা আমরা এখানে অ্যাক্সেস করা যাবে না, এটা সাইডে আমাদের অ্যাক্সেস করতে হবে, সাইড থেকে। এখানে অ্যানাটমিটা একটু ডিটেলস আলোচনা করেছি। এটা আমাদের লাং ফিল্ড, এটা আমাদের ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, যেটা আমাদের নিপল লাইন, যেটা এটার উপরে থাকে আমাদের আপার লোব। এখানে আমাদের রাইট আপার লোব, এটা লেফট আপার লোব। তারপরে রাইট সাইডে আমাদের এই যে অবলিক ফিশার, এখানে এটা হচ্ছে আমাদের রাইট মিডল লোব, রাইট লোয়ার লোব। আর এই পাশে হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে আমাদের রাইট আপার লোব, লেফট আপার লোব এবং লেফট লোয়ার লোব। এখানে কালার করা হয়েছে, এটা আমাদের রাইট সাইড, রাইট আপার লোব, রাইট মিডল লোব, রাইট লোয়ার লোব বেজাল এরিয়াতে, লেফট আপার লোব অ্যান্ড লেফট লোয়ার লোব। পেছন দিক থেকে যখন আমি পোস্টেরিয়র অ্যাসপেক্ট আমি যখন দেখব, এখানে আমাদের এটা T3 হচ্ছে আমাদের স্পাইন অফ দ্য স্ক্যাপুলা। আমরা জানি T3 লেভেল, এটা আমাদের স্পাইন অফ দ্য স্ক্যাপুলা। এটার উপরে হচ্ছে আমাদের আপার লোবস, এর নিচে হচ্ছে আমাদের রাইট লোয়ার লোব, লেফট লোয়ার লোব। লোয়ার লোবটা ইম্পর্টেন্ট এই কারণে আমরা অনেক ক্ষেত্রেই যেসব পেশেন্ট বেড রিডেন থাকে দীর্ঘদিন, অথবা যাদের রেসপিরেটরি প্রবলেম থাকে, এদের সাধারণত বেজাল এরিয়াতে অনেক সময় আমরা ক্র্যাকলস পাওয়া যায়, সেক্রেশন জমতে পারে এইসব এরিয়াতে। এই জন্য আমাদের এটা জানতে হবে যে লোয়ার লোবটা কোন এরিয়া। যেমন রাইট লোয়ার লোবে এটা হচ্ছে আমাদের পোস্টেরিয়র বেজাল এরিয়া, এটা ল্যাটারাল বেজাল এরিয়া। একইভাবে লেফট সাইডে দিস ইজ পোস্টেরিয়র বেজাল এরিয়া, ল্যাটারাল বেজাল এরিয়া। আমরা যখন অসকালটেট করি আমাদেরকে নোট করতে হবে যে আমরা যদি ক্র্যাকল সাউন্ড পাই, সেটা কি ল্যাটারাল লোয়ার লোবে নাকি ল্যাটারাল বেজাল লোয়ার লোবে নাকি ল্যাটারাল নাকি পোস্টেরিয়র বেজাল লোয়ার লোবে, এটা আমাদেরকে ইন্ডিকেট করতে হবে। নেক্সট আমরা একটা পিকচার দেখি। এখানে মোস্টলি আমি এটা দেখাচ্ছি যে প্লুরা, যেটা আমাদের প্যারাটাল প্লুরা এবং ভিসারাল প্লুরা। ভিসারাল প্লুরাটা থাকে লাংয়ের সাথে, লাংয়ের সারাউন্ডিংসে থাকে ভিসারাল প্লুরা। আর প্যারাটাল প্লুরা থাকে আমাদের যে বাহিরের যে রিবসগুলো আছে তার সাথে
আউটার কাভারিং হিসেবে থাকে। এখানে মাঝখানে একটা স্পেস থাকে যেটাকে আমরা বলি প্লুরাল ক্যাভিটি। এখানে এখানে ফ্লুইড থাকে। যদি কোনো মানে ফ্লুইডটা ইনফ্লেমড হয় অথবা ইনফেক্টেড হয় তাহলে সেক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। যেমন এখানে এক্সেসিভ ফ্লুইড জমছে প্লুরাল স্পেসে, যেটাকে বলা হয় প্লুরাল ইফিউশন। প্লুরাল ইফিউশন থাকলে সাধারণত আমরা এখানে ব্রেথ সাউন্ডসটা কমে যাবে। আমরা যখন অসকালটেট করবো স্টেথো দিয়ে আমি দেখবো এখানে এই জায়গাতে ব্রেথ সাউন্ডসটা অনেক লো অথবা খুবই কম অন্যান্য এরিয়াতে, যেটা ইন্ডিকেট করে এখানে হয়তো ফ্লুইড কারেকশন হয়েছে অথবা ব্লাড ইফিউশন আছে। স্টেথোস্কোপের ডিফারেন্ট পার্ট আমরা জানি যে আমাদের ডায়াফ্রাম, তারপরে পেছনে অংশ আছে বেল। ডায়াফ্রাম দিয়ে সাধারণত আমরা হাই পিচ যে সাউন্ডগুলো সেটা আমরা শুনি, আর যেসব ক্ষেত্রে লো পিচ অথবা সাউন্ডটা খুব কম শোনা যায় সেটা শোনার জন্য আমরা বেল ইউজ করি। যেমন ব্রুই, মার অনেক সময় অনেক ক্ষেত্রে বাউল সাউন্ড শোনার জন্য বেল ইউজ করা হয়। আর এই যে বাইরে যে ডায়াফ্রাম যেটা, এই অংশটা যে বড় যে অংশটা, এটা দিয়ে আমরা সাধারণত শুনি লাং সাউন্ড, হার্ট সাউন্ড। ইয়ারপিস আমরা জানি, ইয়ার প্লাগস বিভিন্ন অনেক সময় ইয়ার প্লাগসগুলো ডিফারেন্ট সাইজের হয় অ্যাকর্ডিং টু আমাদের কানের সাইজ অনুযায়ী অনেক সময় আমরা এটা চেঞ্জ করে নিতে পারি। তো এটা দ্য বেসিক পার্টস অফ দ্য স্টেথোস্কোপ। কীভাবে আমরা ইউজ করবো, যখন আমরা ইউজ করবো এটা এই যে অংশটা, এটা অবশ্যই সামনের দিকে ডিরেক্টেড থাকবে। সামনের দিকে এটা হচ্ছে কারেক্ট ওয়েতে সামনের দিকে, যে আমাদের নোজের দিকে ডিরেকশন থাকবে। যদি উল্টা দিকে হয়, পেছন দিকে ডিরেকশন হয়, তাহলে সেটা আমাদের ফল্টি হবে, আমরা ঠিক মতো সাউন্ড শুনতে পাবো না। স্টেথোস্কোপ দিয়ে আমাদের লাং সাউন্ড শোনার আগে আমাদের কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। এনভায়রনমেন্টটা কোয়াইট হতে হবে। যখন আমি লাং সাউন্ড শুনবো, আশেপাশের সারাউন্ডিংস খুব নয়েজি না হয়। পেশেন্ট শুড বি ইন এ প্রপার পজিশন। পজিশনিং ইজ ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় যদি পজিশনটা প্রপার না হয় আমার লাং সাউন্ড অনেক সময় আমরা মাস্ক শুনতে পাবো, ঠিক মতো ক্লিয়ার শুনতে পাবো না। অনেক সময় এটা ফুল ইনফরমেশন আমাদেরকে দিতে পারে। এই জন্য পেশেন্টের যতটা সম্ভব আপরাইট পজিশনে নেওয়া হয়। তো অনেক ক্ষেত্রে পেশেন্টরা বেড রিডেন অথবা আনকনশাস, তাদের ক্ষেত্রে ডিফারেন্ট। তারপর আমরা চেষ্টা করি যতটা প্রপারলি, যতটা সম্ভব এক্সপোজড করে, যতটা সম্ভব আপরাইট পজিশনে নিয়ে অসকালটেট করার জন্য। পেশেন্ট অবশ্যই স্টেথো যখন আমরা ইউজ করবো, বেয়ার স্কিন অথবা খালি স্কিনে আমাদের ডায়াফ্রামটা অথবা বেলটা প্লেস করতে হবে। আমরা কখনোই কাপড়ের উপর দিয়ে আমরা শুনবো না, আনলেস নেসেসারি। অনেক সময় যে পেশেন্ট হয়তো তার যে ড্রেসটা এক্সপোজ করতে পারতেছে না, সেক্ষেত্রে হয়তো ড্রেসের উপর দিয়ে শুনতে হবে, কিন্তু উই প্রিফার মোস্টলি ইট শুড বি ওভার দ্য বেয়ার স্কিন। সময় চেস্ট হেয়ার থাকতে পারে, সেক্ষেত্রে চেস্ট হেয়ার থাকলে যেটা হয় যে অনেক সময় নয়েজি সাউন্ড আসতে পারে। সেক্ষেত্রে অনেক সময় আমরা ওয়ার্ম ওয়াটার দিয়ে আমরা হেয়ারটাকে অনেক সময় যাতে সাউন্ড না শোনা যায়, অনেক সময় ওয়ার্ম ওয়াটার দিয়ে আমরা এটাকে ওয়েট করে দিতে পারি। পেশেন্ট অবশ্যই কমফোর্টেবল পজিশনে থাকবে। আমরা কি শুনবো, আমরা যখন অসকালটেশন করি আমাদের অ্যাটেনশন থাকবে ব্রেথ সাউন্ডটা কি ইনক্রিজড, কি বেশি শোনা যাচ্ছে, নাকি নর্মাল, নাকি ডিক্রিজড। অনেক সময় হতে পারে যে অ্যাবসেন্সও থাকতে পারে ব্রেথ সাউন্ডস, এবং সেখানে কি কোনো অ্যাবনর্মাল সাউন্ডস পাওয়া যাচ্ছে নাকি, অথবা কোনো অ্যাডভান্টেজিয়াস মানে কোনো অ্যাডেড সাউন্ড, কোনো এক্সট্রা সাউন্ড আমরা পাচ্ছি, এগুলো আমাকে খেয়াল করতে হবে। তো ইনস্ট্রাকশনটা কি হবে, পেশেন্টকে বলা হবে যে I'm going to listen to your lung sounds. You have to breathe in and out through your mouth. শ্বাস নেওয়া এবং বের করা তো মাউথ থেকে নিতে হবে, এবং স্লাইটলি ডিপার দ্যান নর্মাল। মানে তো নর্মালি তুমি যেভাবে ব্রেথ নাও তার চেয়ে একটু বেশি ডিপার তোমাকে ব্রেথ নিতে হবে, এবং ইন অ্যান্ড আউট থ্রু ইউর মাউথ। সাধারণত শুরু করা হয় আপার লোবস দিয়ে, যেহেতু এইখানে সাউন্ডসটা অনেকটা ক্লিয়ার এবং লাউড, এখানে আপার লোবস দিয়ে শুরু করতে হয়। কীভাবে মুভ করতে হবে, ফ্রম রাইট টু লেফট, দেন যেটা রাইট টু লেফট, দেন নিচে লেফট টু রাইট, এইভাবে
করা হয়। এটা ডিপেন্ড করে বিভিন্ন ডিপেন্ড করে যে ক্লিনিশিয়ান তার উপরে। তবে আমি প্রিফার করি রাইট টু লেফট, দেন নিচে গিয়ে লেফট টু রাইট, আবার রাইট টু লেফট, এভাবে। আমি কিছু ভিডিও দেখাবো এখানে। লিসেন টু অ্যাটলিস্ট ওয়ান কমপ্লিট রেসপিরেটরি সাইকেল, মানে একটা কমপ্লিট ব্রিদিং, একটা রেসপিরেটরি সাইকেল আমি শুনতে হবে। পেশেন্ট ব্রিথ ইন করবে, আউট করবে, এবং সেই সময়টু আমাকে স্টেথোস্কোপে সেখানে ধরে রাখতে হবে। এখন একটা ব্যাপার আছে, অনেক সময় পেশেন্ট যখন ব্রিথ ইন অ্যান্ড আউট করে থ্রু হিজ অর হার মাউথ, এবং যখন ডিপার দেন নর্মাল, তখন পেশেন্ট হাইপার ভেন্টিলেট হওয়ার সম্ভাবনা থাকে। যে কারণ অনেক ক্ষেত্রে অনেক পেশেন্ট আমরা দেখি যাদের অলরেডি তাদের রেসপিরেটরি প্রবলেম আছে, অথবা সিওপিডি অথবা শর্ট অফ ব্রেথ আছে, তারা যখন খুব ডিপার ব্রিদিং নেয় তখন তারা হাইপার ভেন্টিলেটেড হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যদি আমরা দেখি যে পেশেন্টের কোনো এনি সাইন অফ হাইপার ভেন্টিলেশন, বা দেখি যে তাদের যে রেসপিরেটরি রেটটা বেড়ে গেছে অথবা তারা ডিজি ফিল করতেছে, সেক্ষেত্রে আমাকে স্টপ করতে হবে, কিছু সময় বিরতি দিয়ে আবার আমাকে কন্টিনিউ করতে হবে। এখানে আমি দেখাচ্ছি যে কোন কোন এরিয়াতে আমরা স্টেপ দিয়ে আমরা দেখব। এটা হচ্ছে আপার লোবের জন্য, ক্লাভিকলের উপরে, রাইট আপার লোব। আমি এভাবে যেতে পারি, এখান থেকে এখানে, তারপর নিচে, তারপর এখানে, তারপর এখানে, এভাবে আমরা মুভ করতে পারি। পোস্টেরিয়র অ্যাসপেক্টে একইভাবে রাইট লেফট, তারপরে নিচে লেফট, দেন রাইট, দেন রাইট, দেন লেফট, এভাবে। এবং আমি একটা কমপ্লিট রেসপিরেটরি সাইকেল আমাকে থাকতে হবে এবং কম্পেয়ার করতে হবে রাইট অ্যান্ড লেফট। যেমন এখানে আমি দেখিয়েছি যে রাইট আপার লোব, দেন বাম পাশে, দেন নিচে, দেন এখানে মুভ করলাম, দেন এখানে, এবং আমাকে কম্পেয়ার করতে হবে, রাইট অ্যান্ড লেফট কম্পেয়ার করতে হবে। একইভাবে পোস্টেরিয়র প্যাটার্ন, পোস্টেরিয়রলি, যেটা আমি রাইট লেফট রাইট, দেন নিচে, দেন এখানে, এভাবে আমি কম্পেয়ার করতে হবে। তো কি নর্মাল ব্রেথ সাউন্ডস আমরা শুনি, কি অ্যাবনর্মাল ব্রেথ সাউন্ডস শুনি। নর্মাল ব্রেথ সাউন্ড হচ্ছে ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডস এবং ভেসিকুলার ব্রেথ সাউন্ডস। ব্রঙ্কালটা শোনা হয় সাধারণত আমাদের যে মেনুব্রিয়াম এবং স্টার্নাম এরিয়াতে আমরা ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড শুনি, যেটা হাই পিচড আমরা সাউন্ড শুনবো, যেটা নর্মাল। বাট ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড যদি লাং ফিল্ডে শোনা যায়, সব জায়গাতে শোনা যায়, তাহলে সেটা প্যাথোলজিক্যাল, সেটা ইন্ডিকেট করে আদার প্রবলেম। যেমন যদি কোনো কনসোলিডেশন থাকে, সেক্ষেত্রে আমার ব্রেথ সাউন্ডসটা বেশি শোনা যাবে। যেমন কোন লাঙের কোথাও কনসোলিডেশন আছে বা নিউমোনিয়া আছে, যে সেসব এরিয়াতে আমি ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড শুনতে পাবো। এবং ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডসটা কি, এটা ইনক্রিজ ব্রেথ সাউন্ড। আর ট্রাকিয়ার উপরে সময় আমরা যখন স্টেথোস্কোপ ইউজ করি, তখন এক ধরনের সাউন্ড শোনা যাবে, ট্রাকিয়াল ব্রেথ সাউন্ডস। যদি এটা আমি উল্লেখ করি নাই, কিন্তু এখানে ট্রাকিয়াল ব্রেথ সাউন্ডস, এখানে শুধু ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডস। আর রেস্ট অফ দ্য লাং এরিয়া যদি কোনো প্যাথোলজি না থাকে, তাহলে আমি শুনতে পাবো ভেসিকুলার ব্রেথ সাউন্ডস। তার মানে আমি যদি এখানে দেখাই, এখানে শোনা যাবে ট্রাকিয়াল ব্রেথ সাউন্ডস, এখানে শোনা যাবে ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডস। আর লাঙের যে আদার যে এরিয়া যদি কোনো প্যাথোলজি না থাকে, তাহলে শোনা যাবে ভেসিকুলার ব্রেথ সাউন্ডস। আর অ্যাবনর্মাল ব্রেথ সাউন্ডসের মধ্যে আছে হুইজিং মানে যদি কোনো কারণে কোনো অবস্ট্রাকশন থাকে এয়ারওয়েতে, তাহলে হুইজিং শোনা যাবে। স্ট্রাইডারও একই অবস্থা, যদি কোনো বড় কোনো ফরেন অবজেক্ট যদি কোনো ব্লকিং করে রাখে আমাদের এয়ারওয়েতে, তাহলে আমি স্ট্রাইডার শুনবো। ক্র্যাকলস শোনা যায় যদি কোনো কারণে ফ্লুইড কোথাও জমে, ফ্রিকশনের কারণে, এখানে ক্র্যাকলস শোনা যাবে। ফাইন ক্র্যাকলস, কোর্স ক্র্যাকলস। ফাইনটা সাধারণত ডিস্টাল পার্ট, যেমন এলভিউলাস, এই এরিয়াতে আমি সাধারণত ফাইন ক্র্যাকলস শুনি। আর কোর্স ক্র্যাকলসটা সাধারণত এলভিউলার ডাক্ট অথবা এই যে এরিয়াতে সাধারণত কোর্স ক্র্যাকল শোনা যায়। এখন ফাইন ক্র্যাকলসটা কেন শোনা যায়? ফাইন ক্র্যাকলসটার সময় যদি এরকম হয় যে পেশেন্টের লাঙে কোথাও ফাইব্রোসিস আছে, ফাইব্রোসিস যদি থাকে, অথবা যদি তার লেফট হার্ট ফেলিওর থাকে, সেক্ষেত্রেও ফাইন ক্র্যাকলস শোনা যাবে ডিস্টাল পার্টে। এখন হার্ট ফেলিওরের সাথে ব্রেথ সাউন্ডসের কেন সম্পর্ক? কারণ আমরা জানি যে হার্ট থেকে আমাদের লাঙে আমাদের ব্লাডটা যায় কেন? পিউরিফিকেশনের জন্য। এখন আবার লাং থেকে আবার হার্টে ব্যাক করে। যদি কোনো কারণে যদি হার্টে কোনো প্রবলেম থাকে, স্পেশালি লেফট ভেন্ট্রিকলে কোনো প্রবলেম থাকে, তাহলে লাং থেকে ব্লাডটা আর হার্টে ব্যাক করতে বাধাপ্রাপ্ত হয়। সেক্ষেত্রে ওই সময় লাঙে ফ্লুইড কালেকশন হয়,
এক্সেসিভ ফ্লুইড কালেকশন হয়, যেটাকে আমরা বলি সময় লাঙে পানি আসা। তো সেই ক্ষেত্রে লাঙে পানি আসা মানে হচ্ছে যে তার অনেক সময় হার্ট ফেলিওর হলে এরকম হয়, এবং সেক্ষেত্রে তার এক্সেসিভ ফ্লুইড এখানে অ্যাকুমুলেট করবে তার যে ডিস্টাল পার্টে এলভিউলাইতে। সেক্ষেত্রে আমরা এইসব জায়গাতে আমরা ফাইন ক্র্যাকলস শুনবো আর কি। আর প্লুরাল রাপসটা হচ্ছে যখন আমাদের যে প্লুরাল যে ইন বিটুইন যে ভিসেরাল প্লুরাল আর প্যারাটাল প্লুরাল মাঝখানে যদি যে ফ্লুইডটা থাকে, এখানে যদি কোনো কারণে ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, সেক্ষেত্রে এই ধরনের সাউন্ডটা শোনা যাবে। নেক্সট স্লাইডে যাই আমরা। আচ্ছা, এখানে এইটা খুব ইম্পর্টেন্ট, কনসলিডেশন অ্যান্ড এটিলেকট্রিসিস। এটা আমাদের জানা দরকার। আমরা যখন লাং সাউন্ড আমরা যখন স্টাডি করি বা লাংয়ের যে কোনো কন্ডিশন, লাং ডিজিজ নিয়ে পড়াশোনা করি, তখন এই দুইটা ওয়ার্ড বারবার আসে, কনসলিডেশন এবং এটিলেকট্রিসিস। তো এক্সরেতে এটা বিষয়টা পার্থক্য আছে। আমরা যখন আমরা যখন এক্সরে দেখি তখন আমরা এক্সরে এখন বলতে পারি যে হ্যাঁ, এখানে এটিলেকট্রিসিস হওয়ার সম্ভাবনা আছে, এখানে কনসলিডেশন হওয়ার সম্ভাবনা আছে। তো কনসলিডেশনের সংজ্ঞাটা হচ্ছে যে এনি প্যাথোলজিক্যাল প্রসেস দ্যাট ফিলস দ্য অ্যালভিউলাই উইথ ফ্লুইড। অ্যালভিউলাই এটা কি দিয়ে ফিল আপ থাকবে? ফ্লুইড দিয়ে, পাস দিয়ে, অথবা ব্লাড দিয়ে, অথবা আদার সাবস্টান্স দিয়ে, সেটাকে বলা হয় কনসলিডেশন। কেমন দেখাবে এক্সরেতে? মাল্টিফোকাল ইল ডিফাইন্ড ওপাসিটি। যেমন এখানে কনসলিডেশন একটা মেঘের মতো ছোট ছোট সাদা হোয়াইটিশ দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে কনসলিডেশন। অনেক সময় নিউমোনিয়া হলে এরকম এক্সরেতে দেখা দিতে পারে। আর এটিলেকট্রিসিসটা কিরকম? ইলেকট্রিসিস হচ্ছে কোলাপস যদি করে, পার্ট অফ দ্য লাং, যদি লাংয়ের এই পার্টটা কোলাপস করে, যেমন লাংটা এরকম হট থাকার কথা ছিল, যেমন এরকম থাকার কথা ছিল, তো এই জায়গাটা কোলাপস করেছে। তো collapse of a part of the lung due to decrease the amount of air in the alveoli. এখানে যে alveoli যে এয়ারটা আছে, সেই এয়ারটা যদি কোনো কারণে পরিমাণটা কমে যায়, তাহলে ওখানে alveoli-গুলো কোলাপস করলে পুরো লাংটাই সেটা কোলাপস করবে, তখন সেটাকে বলে অ্যাটিলেকট্রিসিস। তাহলে এখানে ডেন্সিটি যদি আমি এখানে দেখি যে নর্মাল এক্সরেতে আমি যদি দেখি, এখানে দেখবে হোয়াইটিশ, এই যে এখানে যেমন অনেকটা ওপাসিটি, ইল ডিফাইন, মাঝে মাঝে হোয়াইট আছে, মাঝে মাঝে নাই, কিন্তু এখানে কিন্তু পুরোটাই সলিড হোয়াইট টাইপের মনে হচ্ছে এখানে। তো এখানে ভলিউম লস হবে এবং হোয়াইটিশ ডেন্সিটি হবে, আর এখানে হবে ইল ডিফাইন্ড ওপেক ডেন্সিটি হবে এখানে। তো পার্থক্য কি? এক্সরেতে আমি দেখবো যে এই এরিয়াটাতে এখানে পার্থক্য হচ্ছে, এখানে যে কনসলিডেশন হলে লাংটা কিন্তু সাইজটা কিন্তু একই থাকতেছে, লাংটা কিন্তু কোলাপস করতেছে না কনসলিডেশনের ক্ষেত্রে। বাট যদি এটিলেকট্রিসিস থাকে, সেক্ষেত্রে লাং সাইজটা ছোট হয়ে যাবে, লাংটা কোলাপস করবে। এটা এক্সরেতে আমরা অনেক সময় বুঝতে পারি যে যদি লাং ডায়াফ্রামটা এলিভেট হয়ে যায়, ডায়াফ্রামটা এলিভেট হয়ে যায় এবং লাং একটা এরিয়া কোলাপস করে সরে আসে, মেডিস্টেনিয়াম শিফট হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় ধরে নিতে পারি পেশেন্টের এটিলেকট্রিসিস থাকতে পারে। আমরা নেক্সট স্লাইডে যাই। যেমন এই পিকচারে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমি দেখতে রাইট আপার লোবে এখানে কোলাপস করছে, এখানে এটা ডিউ টু এটিলেকট্রিসিস। আর এখানে ইল ডিফাইন্ড হোয়াইট কালার ওপেসিটি দেখতে পাচ্ছি, যেটা নিউমোনিয়ার কারণে হতে পারে অথবা কনসলিডেশনের কারণে হতে পারে, কিন্তু লাংয়ের কিন্তু সাইজ শেপ ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু লাংটা ছোট হয়ে গেছে, সাইজটা ছোট হয়ে গেছে। এটা হচ্ছে ডিউ টু এটিলেকট্রিসিস, এবং এখানে এটা হচ্ছে ডিউ টু কনসলিডেশন। ইট could be from pneumonia. আমি স্লাইডটা ওমিট করে যাচ্ছি, নেক্সট স্লাইডে যাই। আচ্ছা, এখন ডিফারেন্ট সাউন্ড, নর্মাল সাউন্ড বলছে ট্রাকিয়াল সাউন্ড কোথায় শোনা যাবে? ট্রাকিয়ার উপরে শোনা যাবে। ভেসিকুলার, আমি বলছি ভেসিকুলার সাউন্ডে শোনা যাবে সাধারণত মেনিব্রেম স্টার্নাম এই এরিয়াতে। এটা সফট লো পিচ সাউন্ড, ভেরি লাউড এবং হাই পিচ সাউন্ড সাধারণত মেনিব্রেম স্টার্নামের উপরে শোনা যাবে। আর ভেসিকুলারটা বলছি যে আদার এরিয়া, লাংয়ের অন্যান্য এরিয়াতে শোনা যাবে। এটা সফট লো, মোস্ট অফ দ্য লাংস এটা শোনা যাবে ভেসিকুলার সাউন্ড। অ্যাবনর্মাল সাউন্ডের মধ্যে অ্যাবসেন্ট, যদি কোনো সাউন্ড অ্যাবসেন্স থাকে, অনেক সময় আমরা স্টেথোর মাধ্যমে আমরা লাং সাউন্ড শো থেকে দেখি যে ডিক্রিজড, কমে গেছে অথবা পুরোপুরি অ্যাবসেন্ট। যদি অ্যাবসেন্ট থাকে তাহলে সেটা ইন্ডিকেট করতেছে, যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে তাকে বলা হয় সাইলেন্ট চেস্ট বলে। সাইলেন্ট চেস্ট যখন সিভিয়ার অ্যাজমা থাকে, পেশেন্ট সিভিয়ার অ্যাজমা ঠিক মতো এয়ার ট্রান্সমিট হচ্ছে না, সেক্ষেত্রে অথবা সিভিয়ার যদি ব্রঙ্কোস্পাজম থাকে, সেক্ষেত্রে
লাং সাউন্ডটা অ্যাবসেন্ট থাকতে পারে, সেটাকে বলে আমরা বলি সাইলেন্ট চেস্ট। আর কমবে কখন? যখন আমি বলছি যে আগে যে যখন প্লুরাল এফিউশন থাকে বা অ্যাটিলেকটেসিস থাকে বা কোল্যাপস করে লাঙের একটা অংশ, তখন আমরা ব্রেথ সাউন্ডটা কমে যায়। আর যদি ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড, আমি বলছি ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড শুনতে পাই লাঙের কোনো এরিয়াতে, সেটা ইন্ডিকেট করে কনসলিডেশন অথবা নিউমোনিয়া। নেক্সট স্লাইডে যাই। অ্যাডেড সাউন্ডের মধ্যে আছে যেমন ক্র্যাকলস হতে পারে সফট ফাইন ক্র্যাকলস অথবা হাই অথবা কোর্স ক্র্যাকলস। আমি বলছি যে ফাইন ক্র্যাকলস শোনা যাচ্ছে যে ডিস্টাল পার্টে এলিভিউলাই, যেখানে যদি কনজেস্টিভ হার্ট ফেলিয়ার থাকে অথবা যদি কোনো কারণে ফাইব্রোসিস থাকে তাহলে হয়। আর যদি কোর্স ক্র্যাকলস যখন কোনো পেশেন্টের সিওপিডি থাকে অথবা ব্রঙ্কাইটিস থাকে, তখন আমরা কোর্স ক্র্যাকল শুনতে পাবো। হুইজিং সাউন্ড যদি ন্যারোয়িং থাকে, স্পেশালি এক্সপাইটরি ফেজে হুইজিংটা বেশি শোনা যায়। হুইজিং ইন্ডিকেট করে যে পেশেন্টের সিওপিডি থাকতে পারে, তার পালমোনারি এডিমা থাকতে পারে, ব্রঙ্কাইটিস থাকতে পারে, ক্রনিক ব্রঙ্কাইটিস। স্ট্রাইডার আমি বলছি যদি কোনো বিশাল কোনো বড় কোনো অবস্ট্রাকশন থাকে আমাদের লার্জ এয়ারওয়ে অথবা হায়ার এরিয়াতে, যে কোথাও কোনো ব্লকেজ থাকে, তাহলে সেটা মিউজিক্যাল হুইজ সাউন্ড শোনা যেতে পারে। স্পেশালি আমাদের ল্যারিংস অথবা ট্রাকিয়া এসব কোনো বড় কোনো অবস্ট্রাকশন কোনো ফরেন বডির কারণে থাকে, যেটা একটা মেডিকেল ইমার্জেন্সি, এই ধরনের যদি আমরা শুনতে পাই, তার মানে তার ঠিকমতো এয়ার পাস হচ্ছে না, তার লাঙে যাচ্ছে না, যেটা তার জন্য লাইফ থ্রেটিং হতে পারে। প্লুরাল রাব যদি বোথ ফেজে শোনা যাবে, ইন্সপিরেশন এক্সপিরেশন বোথ ফেজে শোনা যাবে, স্পেশালি তার এক্সিলার এরিয়া অথবা বেজাল এরিয়াতে এটা বেশি শোনা যায়। প্লুরাল এফিউশন থাকলে অথবা নিউমোথরাক্স হলে এরকম শোনা যায়। অনেক সময় আমরা আকুপাংচার করি, যদি কোনো কারণে আমরা যদি লাংকে পাংচার করি অ্যাক্সিডেন্টলি, সেক্ষেত্রে পেশেন্ট নিউমোথরাক্স ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে আমরা প্লুরাল রাব শুনতে পেতে পারি আমরা অসকাল্টেশনের মাধ্যমে। যেটা আমি এতক্ষণ বললাম সেটাই এখানে দেখানো হয়েছে, যে অ্যাবসেন্ট হইলে সিভিয়ার হাইপার ইনফ্লেশন, অবিসিটির কারণে হতে পারে, অথবা সিভিয়ার অ্যাজমার কারণে হতে পারে, অথবা সিভিয়ার ব্রঙ্কোস্প্যাজম হলে হতে পারে। তো এটা আমরা পরে দেখে নিব। এটা আমরা যদি সবচেয়ে ভালো যদি আমাদের একটা মুখস্থ থাকে, তাহলে এটা আমাদের জন্য খুব ইজি আমাদের লাং সাউন্ড ইন্টারপ্রেট করা। আচ্ছা, এখন লাস্ট হচ্ছে একটা জিনিস আমি মিস করেছি, সেটা হচ্ছে যে এখন আমরা শুনবো কীভাবে লাংটা অসকাল্টেশন কীভাবে করা হয় প্রপার ওয়ে। যদিও এখানে কাপড়ের উপর দিয়ে অসকাল্টেশন করা হয়েছে, কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালি করব, পেশেন্ট অবশ্যই বেয়ার স্কিন থাকবে। ফিমেলের ক্ষেত্রে ফিমেল পেশেন্ট স্পোর্টস ব্রা অথবা ব্রা পরে নিতে পারে, অথবা হসপিটাল গাউন পরে নিতে পারে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে হসপিটালের পেশেন্ট আমরা যখন দেখি, বা অনেক ক্ষেত্রে যে কিছুটা অনেকে বিশেষ করে মেল ফিজিওদের জন্য অনেকটা এমব্রেসিং জন্য তারা অনেক সময় হয়তো ফিমেল পেশেন্ট হ্যান্ডেল করার জন্য অসকাল্টেশন করতে গেলে একটু এমব্রেসড ফিল করে। সেক্ষেত্রে আমরা যেটা করি, পেশেন্টকে আমরা ইন্ডিকেট করে দিই ফিমেল পেশেন্টের ক্ষেত্রে তারা ইচ্ছে করলে তারা হাত দিয়ে তাদের ব্রেস্টটাকে সাপোর্ট দিয়ে রাখতে পারে যখন আমরা অসকাল্টেশন করবো, যাতে পেশেন্টের স্কিনে একটা টাচ না হয়। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা অনেক ক্ষেত্রে আমরা পেশেন্টের কাছে পারমিশন নিয়ে নিই, বিশেষ ফিমেল পেশেন্টের ক্ষেত্রে। তো এটা আমাদের অবশ্যই তাদের প্রাইভেসি, তাদের এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তখন আমরা লাং অসকাল্টেশন শুনি কোন এরিয়াতে আমরা স্টেথোস্কোপটা প্লেস করব। যদিও এখানে কাপড়ের উপর দিয়ে করা হয়েছে, কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালি করবো, আমরা বেয়ার স্কিনের উপরে করবো। When auscultating lung sounds, ask the patient to breathe in and breathe out for each auscultation point. Start just above the clavicle to measure the apex of each lung. Move down to the upper lobes. Then to the middle lobe of the right lung and the upper lobe of the left lung. And we'll finish by auscultating the lower lobes of each lung. তো এখানে যদিও
কাপড়ের উপর দিয়ে করা হয়েছে, যেটা আমরা করব না। আর আমি প্রিফার করি এইভাবে যাওয়া, এখান থেকে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এইভাবে। তো এটা ডিপেন্ড করে ক্লিনিশিয়ানের উপরে। Everyone practiced differently. On the posterior side, auscultate the apex of each lung just above the scapula. Move midline, avoiding auscultation over the scapula as you listen to the upper lobes. Work your way down the lower lobes of each lung, remembering to auscultate both the left and the right lung before moving to the next auscultation point. তো এখানে আমরা দেখলাম কিভাবে প্রপারলি অসকালটেশন করতে হবে। নেক্সট স্লাইডে আমরা দেখাবো হাউ টু ডকুমেন্ট, আমরা কিভাবে আমাদের যে আমাদের যে ক্লিনিক্যাল নোট আমরা কিভাবে লিখবো পেশেন্ট দেখার সময়। ওকে, সো কেস 1, আমি যখন পেশেন্টের ক্ষেত্রে আমি যখন দেখি যে তার ব্রেথ সাউন্ডসটা ডিক্রিজ কোনো একটা পার্টিকুলার এরিয়াতে, যেমন এখানে আমি লিখেছি ডিক্রিজ ব্রেথ সাউন্ডস রাইট বেজাল এরিয়া, নীল অ্যাডেড সাউন্ড, মানে কোনো অ্যাডিশনাল কোনো সাউন্ডস নেই, কোনো নর্মাল অ্যাডিশনাল সাউন্ডস নেই, বাট ব্রেথ সাউন্ডস ডিক্রিজড কোথায়, রাইট বেজাল এরিয়া। কেস 2 ক্ষেত্রে যেমন কোয়াইট চেস্ট, যেমন আমি বলছি যে যেসব পেশেন্টের সিভিয়ার অ্যাজমা থাকে বা ওবিসিটি থাকে বা যাদের সিভিয়ার ব্রঙ্কোস্প্যাজম থাকে, এদের ক্ষেত্রে আমরা সাধারণত কোয়াইট চেস্ট পাই, অ্যাবসেন্ট পাই, এদেরকে বলে কোয়াইট চেস্ট, ডিক্রিজ ব্রেথ সাউন্ডস থ্রু আউট দ্য বোথ লাং ফিল্ডস, নো অ্যাডেড সাউন্ডস। অ্যানাদার কেস যেমন ডিক্রিজ ব্রেথ সাউন্ডস থ্রু আউট দ্য বোথ লাং ফিল্ডস, scattered crackles and wheezes throughout lung fields, more on the right, more on the lower lobe than upper lobes. Decreased breath sounds right and left base, more marked on left, patches of bronchial breathing on left, scattered crackles throughout the left lung. So এইভাবে আমরা যখন আমি ডকুমেন্টেশন করব তখন আমাদের কিভাবে লিখতে হবে। একটা পিকচার দেখাচ্ছি এখানে, যে আমরা অনেক সময় ডক্টর এভাবে ছবি এঁকে কুইকলি তারা এভাবে নোটসটা রাখে, এটা খুব ইজি, খুব পিক্টোরালটা, যেটা খুব সহজে এটা আমরা বুঝতে পারি একবার দেখলেই যে কোন এরিয়াতে প্রবলেম বা কোন এরিয়াতে অ্যাবনর্মাল সাউন্ড আছে, কোন এরিয়াতে অ্যাডেড সাউন্ড আছে। যেমন যদি চেস্ট ক্লিয়ার থাকে, কোনো প্রবলেম না থাকে, চেস্ট ক্লিয়ার অন অসকালটেশন, তখন এরকমভাবে আমরা ইন্ডিকেট করি উইথ নর্মাল ব্রেথ সাউন্ডস উইথ নর্মাল এয়ার এন্ট্রি। ক্র্যাকলস থাকে স্পেশালি বেজার এরিয়াতে, তবে ক্র্যাকলস দেখাতে পারি আমরা। যদি এয়ার এন্ট্রি রিডিউস থাকে, যদি আমাদের লাং সাউন্ড আমরা কম শুনি, অ্যাবসেন্ট থাকে অথবা রিডিউস থাকে কোনো একটা পার্টিকুলার এরিয়াতে, আমরা এইভাবে মার্ক করতে পারি। তবে এখানে যে মিউজিক্যাল সাউন্ড থাকে অনেক সময় এরকম এইভাবে সাইন দেওয়া যেতে পারে। আর ক্রস অনেক সময় ক্রিপিটাস অথবা ক্র্যাকলসটাও সময় এইভাবে ক্রস দিয়ে বোঝানো হয়, হুইজিংটা এইভাবে সাধারণত এইভাবে ইন্ডিকেট করা হয়। তো এইভাবে আমরা মার্ক করতে পারি, আমরা নোট করতে পারি যখন আমরা কোনো ডকুমেন্টেশন করব, আমাদের ক্লিনিক্যাল নোটসগুলো যখন লিখবো আমাদের কোনো চার্টে, হসপিটালে অথবা আমাদের ক্লিনিকে, তখন এইভাবে আমরা মোর প্রফেশনাল ওয়েতে আমরা ইন্ডিকেট করতে পারি। নেক্সট আমরা কিছু নর্মাল এবং অ্যাবনর্মাল ব্রেথ সাউন্ডস আমরা নেক্সট ভিডিওতে, আমাদের লেকচারের শেষ পর্যায়ে আমরা এই সাউন্ডগুলো আমি এখানে অ্যাড করে রাখবো। আশা করি শেষে যে সাউন্ডগুলো সবাই আমরা শুনবো এবং বারবার আমরা যে প্র্যাকটিস করি, বারবার শুনি, তাহলে এগুলো আমাদের জন্য খুবই ফ্যামিলিয়ার হবে এবং ইজি টু ইন্টারপ্রেট। সো নেক্সট আমি একটা লেকচারের মাধ্যমে আমি বিভিন্ন নর্মাল এবং অ্যাবনর্মাল সাউন্ডসগুলো কোথায় কীভাবে হয় এটা আমি একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা কিছু প্র্যাকটিক্যাল আমরা দেখব যে স্টেথোস্কোপ আমরা কিভাবে আমরা প্রপারলি আমরা ইউজ করতে পারি। তো স্টেথোস্কোপের আমরা বিভিন্ন পার্টস আছে, যেমন এটা হচ্ছে আমাদের ডায়াফ্রাম, আর পেছনের অংশটাকে বলা হচ্ছে বেল, আর এটা হচ্ছে আমাদের ইয়ারপিস। তো যখন আমি
কোনো পেশেন্টের ক্ষেত্রে স্টেথো ইউজ করব, অবশ্যই আমাদের ডায়াফ্রামটা অথবা বেলটাকে অবশ্যই অ্যালকোহল সোয়াব দিয়ে ক্লিন করে নিতে হবে। প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে আলাদাভাবে এটা করতে হবে। তো পেশেন্টের ক্ষেত্রে আমরা ডায়াফ্রাম ইউজ করবো না বেল ইউজ করবো, এটা ডিপেন্ড করে আমরা কোন ধরনের সাউন্ড আমরা শুনতে যাচ্ছি। সাধারণত হাই পিচড সাউন্ড, যেটা যেমন হার্ট সাউন্ড অথবা আমাদের যে লাং সাউন্ড, সেটার জন্য আমাদের ডায়াফ্রাম আমরা ইউজ করতে পারি। আর বেলটা ইউজ করা সাধারণত যখন লো পিচড সাউন্ড, যেমন ব্রুই, যেমন ব্লাড ভেসেলে যেমন মারমার অথবা ব্রুই সাউন্ড শোনার জন্য, অথবা অনেক সময় বাওয়াল মুভমেন্ট শোনার জন্য অনেক সময় বেল ইউজ করা হয়। এখন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আমরা ইয়ারপিসটা ডিরেকশনটা কোন দিকে হবে। এটা সাধারণত আমরা যেভাবে অনেক ক্ষেত্রে আমরা এটা ভুল করে থাকি। আমরা সাধারণত সব ক্ষেত্রে আমাদের এটা মনে রাখতে হবে যে অবশ্যই ইয়ারপিসটা সামনের দিকে থাকতে হবে। যখন আমি এটা ইউজ করব, ইয়ারপিসটা এটা ডিরেকশন এটা সামনের দিকে, আমাদের নোজ অথবা ফেসের দিকে মুখ করা থাকতে হবে। যেমন এক্ষেত্রে আমি যদি এইভাবে ইউজ করি, ডিরেকশন সামনের দিকে, এটা খুব ওয়েল ফিট হয়েছে আমার ইয়ারে। বাট আমি যদি উল্টাভাবে ইউজ করি, তো এটা আমার ইয়ারে ফিট হয়নি, আমি এটা অনেকটা পেইন ফিল করতেছি। তো আমাদের এটা খেয়াল রাখতে হবে, কারণ আমরা প্রপারলি আমি যদি এটা কানে ঠিক মতো বসাতে না পারি, সেক্ষেত্রে আমরা কোনো সাউন্ড শুনতে পাবো না, অথবা আমরা সাউন্ড শুনলেও সেটা হয়তো ডিফেক্টিভ সাউন্ড অথবা প্রপার সাউন্ড আমরা শুনতে পাবো না। তাহলে ইয়ারপিসের ডিরেকশন হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি কিনা, এটা ডিরেকশন, এটা ফেস হবে সামনের দিকে। তো নেক্সট আমরা কিছু অ্যাবনর্মাল এবং নর্মাল সাউন্ড আমরা এখানে দেখব। ফার্স্ট নর্মাল ব্রেথ সাউন্ডের মধ্যে আছে ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড এবং ভেসিকুলার। এই দুটো হচ্ছে আমাদের নর্মাল ব্রেথ সাউন্ডস। তো এটা লোকেশন কোথায়? এই যে ট্রাকিয়া, এরপর যে ব্রঙ্কাই এবং ব্রঙ্কিউলস আছে, এখানে যদি আমরা স্টেথো ইউজ করি, স্পেশালি ট্রাকিয়ার উপরে, মানে আমাদের যে ট্রাকিয়া এবং তার পাশে যে ব্রঙ্কাই, এই এরিয়াতে যখন যে সাউন্ডটা আমি সাধারণত শুনতে পাই স্টেথোর মাধ্যমে, সেটাকে বলা হয় ব্রঙ্কাল ব্রেথ। তো সেটা নর্মাল, এইখানে যে সাউন্ডটা আমি পাচ্ছি সেটা নর্মাল ব্রেথ সাউন্ড, সেটা হচ্ছে ব্রঙ্কাল। কিন্তু ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড যদি আমি লাং ফিল্ডে বা এদিকে কোথাও শুনতে পাই, সেটা নর্মাল না, সেটাকে আমরা বলতেছি অ্যাবনর্মাল ব্রেথ সাউন্ড। তো কখন আমি লাং এরিয়াতে কখন ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড শুনবো? অনেক ক্ষেত্রে যেটা হয় এটিলেকটিসিস, আমরা যারা জানি এটিলেকটিসিস অথবা কনসলিডেশন। এটিলেকটিসিস বলতে বোঝাচ্ছে যে লাংয়ের কোনো একটা এরিয়া যদি কোনো কারণে কোল্যাপস করে, যেমন যদি আমি একটা লাং এখানে আমি আঁকি, লাং ফিল্ড, যদি কোনো কারণে যদি লাংয়ের কোনো একটা অংশ কোল্যাপস করে, এটা হতে পারে এখানে হয়তো কোনো ফ্লুইড বিল্ড আপ হয়েছে, অথবা হতে পারে লাংয়ের ভিতরে যে অ্যালভিউলাই আছে, যেখানে এয়ার থাকার কথা, এয়ার না থেকে যদি সেখানে ফ্লুইড থাকে, এবং যদি অ্যালভিউলাইগুলো কোল্যাপস করে যায়, এবং সেক্ষেত্রেও লাং ফিল্ডটা ছোট হয়ে আসতে পারে, তার মানে এটা শ্রিঙ্ক হয়ে আসতে পারে। এটাকে বলে এটিলেকটিসিস। এটিলেকটিসিস কখন হয়? মোস্ট অফ দ্য টাইম যেসব পেশেন্ট আমরা দেখি পোস্ট সার্জিক্যাল কেস, যেসব পেশেন্টগুলো বেড রিডেন থাকে দীর্ঘদিন, ঠিকমতো মোবাইল না, বা তাদেরকে ঠিকমতো তাদেরকে ওঠানো হচ্ছে না, বা দাঁড়ানো করানো হচ্ছে না, বা হাঁটানো হচ্ছে না, সেসব ক্ষেত্রে, বা যাদের অন্য কোনো কমপ্লিকেশন আছে, এদের ক্ষেত্রে যারা বেডে বেশি সময় থাকে, এদের ক্ষেত্রে সাধারণত লাংয়ের কোনো এরিয়াতে এটিলেকটিসিস হওয়ার সম্ভাবনা থাকে। তো এইসব ক্ষেত্রে যদি কোথাও এটিলেকটিসিস থাকে, সেখানেও আমরা ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড শুনতে পাই। নর্মালি ব্রঙ্কাল ব্রেথ সাউন্ড আমাদের শোনার কথা ট্রাকিয়া বা এই এরিয়াতে, বাট যদি এটা লাংয়ের এরিয়াতে শোনা যায়, সেটা প্যাথোলজিক্যাল, সেক্ষেত্রে আমাকে পেশেন্টকে ট্রিটমেন্ট করতে হবে। নেক্সট হচ্ছে ভেসিকুলার সাউন্ডটা সাধারণত লাং এরিয়াতে আমরা শুনতে পাবো, ভেসিকুলার ব্রেথ সাউন্ডস, যেটা নর্মাল। তো এখন আমি এই দুইটা সাউন্ড আমি আপনাদেরকে শোনাচ্ছি,
এটা অডিওর মাধ্যমে। প্রথমে আমরা শুনবো ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডস। আমি ইন্সপিরেশন এক্সপিরেশন বোথ ফেজে আমি শুনতে পাচ্ছি। যেমন একটা টানেলের মধ্যে দিয়ে বাতাস গেলে যেরকম সাউন্ডটা হয় এটাকে ব্রঙ্কাল ব্রেথ সাউন্ডস, যেটা নর্মাল এখানে, বাট যদি লাং ফিল্ডে শোনা যায় সেটা হচ্ছে সেটা কোনো একটা কোনো ডিজিজ কন্ডিশন অথবা ইন্ডিকেট করে, অথবা এটা দিস ইজ প্যাথোলজিক্যাল। নেক্সট আমি শুনবো ভেসিকুলার ব্রেথ সাউন্ডস। Next, vesicular breath sounds. So vesicular breath sounds normal lung field area তে, তার মানে এটা এখানে বোঝা যাচ্ছে এখানে কোনো অবস্ট্রাকশন নাই, বা এখানে কোনো হুইজিং বা কোনো মিউজিক্যাল সাউন্ড আমরা শুনতে পাচ্ছি না। নর্মাল বাতাস যাওয়া আসা করার শব্দটা আমি শুনতে পাচ্ছি। দিস ইজ ভেসিকুলার ব্রেথ সাউন্ড। নেক্সট আমি কিছু অ্যাবনর্মাল ব্রেথ সাউন্ড নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব হুইজিং। হুইজিংটা এটা কন্টিনিউয়াস হাই পিচড একটা মিউজিক্যাল টাইপ সাউন্ড। এটা ইন্সপিরেশন এক্সপিরেশন বোথ ফেজে আমরা অনেক সময় শুনতে পাই, বাট মোস্ট অফ দ্য টাইম এটা এক্সপিরেশন বা যখন এক্সপিরেশন করা হয়, আমরা যখন বাতাসটা ছেড়ে দিই সেই ফেজে আমরা শুনতে পাই হুইজিং। যদি লাঙের কোনো প্যাথোলজিক্যাল মানে সমস্যা থাকে, যেমন লাঙে যেমন সিওপিডি বা অ্যাজমার ক্ষেত্রে আমরা হুইজিংটা শুনতে পাই, স্পেশালি ডিউরিং এক্সপিরেশন, যখন আমরা বাতাসটা আমরা আউট করতেছি তখন আমরা শুনতে পাই। তো এখন এখানে আমি একটু এক্সপ্লেন করতেছি যে কেন আমরা এক্সপাইরেশনে আমরা শুনতে পাই। অনেক সময় আমি বলছি ইন্সপিরেশনে শুনতে পাই, বাট ফার্স্ট আমি এক্সপ্লেন করতেছি কেন এক্সপাইরেশনে শুনতে পাই। সো যখন আমরা বাতাসটা এক্সপায়ার্ড করি, যেমন এটা আমাদের লাং এরিয়া, যখন আমরা এক্সপাইরেশন করি বাতাসটাকে বের করে দিই, তখন যেটা হয় আমাদের যে এই যে এয়ারওয়ে যেটা ট্রাকিয়া, এটা ওপেন হয়, কিন্তু আমাদের যে টার্মিনাল যে এরিয়া, টার্মিনাল যে ব্রঙ্কিওল যে এরিয়া বা অ্যালভিওলাইটা, এটা ন্যারো হয় বা শ্রিঙ্ক করলেই বাতাসটা বের হয়ে আসে। এখন যদি কোনো কারণে যদি এইসব জায়গায় কোথাও অবস্ট্রাকশন থাকে অ্যালভিওলাইতে বা অ্যালভিওলার স্যাক বা অ্যালভিওলার ডাক্ট, এইসব জায়গায় কোথাও যদি অবস্ট্রাকশন থাকে, অবস্ট্রাকশন হতে পারে ডিউ টু ফ্লুইড কালেকশন, ব্লাড কালেকশন, এই কারণে হতে পারে। আর যদি কোনো অবস্ট্রাকশন থাকে, অথবা যদি কোনো কারণে এয়ারওয়েটা ন্যারো হয়, কোনো কারণে যদি ব্রঙ্কোকনস্ট্রিকশন হয়, সেক্ষেত্রেও এয়ারটা যেতে বাধাগ্রস্ত হবে, সেক্ষেত্রে আমরা হুইজিং সাউন্ড পাই। তো এক্সপারেশনের ক্ষেত্রে যখন আমরা হুইজিং সাউন্ড পাবো, এটা সাধারণত ঘটে আমাদের এই এলভিওলাই বা এলভিওলার সাক বা এলভিওলার ডাক্ট এই এরিয়াতে। আর যদি আমি কোনো পেশেন্টের ক্ষেত্রে হুইজিং সাউন্ড শুনতে পাই ইন্সপিরেশনের ক্ষেত্রে, যখন আমি বাতাসটা নিচ্ছি, সেটা ইন্ডিকেট করে কোনো লার্জ অবস্ট্রাকশন, যেমন কোনো ফরেন বডি যদি কোনো আটকে যায় আমাদের ট্রাকিয়াতে, এসব যাতে কোথাও ফরেন বডি আটকে যায়, সেক্ষেত্রে অনেক সময় ইন্সপিরেশনের ক্ষেত্রেও আমি হুইজিং সাউন্ডটা পাবো। এখন হুইজিংটা দুই ধরনের হতে পারে, হাই পিচড এবং লো পিচড। হাই পিচড মানে যখন সাউন্ডটা অনেক বেশি নয়েজি, তখন সেটা হাই পিচড বলে। যদি অবস্ট্রাকশনটা টার্মিনাল ব্রঙ্কিওল যদি এসব জায়গাতে হয়, যেমন অ্যাজমার কারণে যদি কোনো কারণে ব্রঙ্কোকনস্ট্রিকশন হয় অ্যালভিওলাই এইসব এরিয়াতে, সেক্ষেত্রে আমি হাই পিচড হুইজিং শুনতে পাবো। আর লো পিচড হুইজিং শুনতে পাবো যদি কোনো অবস্ট্রাকশন হয় ট্রাকিয়া বা ব্রঙ্কাই এরিয়াতে। এটা হতে পারে মনোফেজিক অথবা বাইফেজিক। মনোফেজিক মানে হচ্ছে যে সাউন্ডটা একই রকম, এটা কোনো চেঞ্জ হচ্ছে না, যে হুইজিং যে সাউন্ডটা আমি শুনতে পাবো একই রকম, কোনো চেঞ্জ হচ্ছে না। আর বাইফেজিক মানে হচ্ছে যে বাড়ছে কমছে বা দুই ধরনের বা
অনেকটা কম বেশি হচ্ছে আর কি। যদি মনোফেজিক হয় তাহলে এটা ইন্ডিকেট করে যে অবস্ট্রাকশন যে যদি ফরেন বডির কারণে হয় সেটা ফিক্সড অবস্ট্রাকশন, সেটা মুভ করতেছে না বা সেটা এক জায়গায় ফিক্সড হয়ে আছে। আর যদি বাইফেজিক হয় তার মানে এটা ইন্ডিকেট করতেছে যে কমতেছে বাড়তেছে, এটা ইন্ডিকেট করে আমাদের সিওপিডি বা অ্যাজমা থাকতে পারে। আর যদি অনেক সময় যেটা হয় যে সিভিয়ার রেসপিরেটরি ডিসফাংশন হলে অনেক সময় হুইজিং নাও থাকতে পারে। তখন আমি একটা ভিডিও দেখাচ্ছি এখানে, অডিও দেখাচ্ছি বা শোনাচ্ছি, আমরা বুঝতে পারবো হুইজিং সাউন্ডটা কীভাবে কেমন শোনায়। সেখানে হুইজিংটা আমি শুনতে পাচ্ছি এক্সপায়ারেটরি ফেজে, যখন পেশেন্ট এয়ারটাকে এক্সপায়ার করতেছে সেই স্টেজে আমি হুইজিং সাউন্ডটা শুনতে পাচ্ছি। আমরা আবার শুনি, মানে শোনা যাচ্ছে যে কোনো একটা ন্যারো স্পেস দিয়ে যখন বাতাসটা গেলে যখন বাধাগ্রস্ত হয় তখন যে শব্দটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের এক্সপায়ারেটরি হুইজিং। নেক্সট আমরা আলোচনা করবো স্ট্রাইডার। স্ট্রাইডারটা হচ্ছে যে এটা একটা মনোফেজিক সাউন্ড, মানে একই ধরনের, এটা বাইফেজিক না, এবং খুব লার্জ ইন্টেন্স সাউন্ড, মিউজিক্যাল সাউন্ড। এটা হুইজিংয়ের চেয়ে আরও বেশি জোরে শোনা যাবে। এটা মোস্টলি হয় ইন্সপাইরেশনের ক্ষেত্রে, যখন পেশেন্ট বাতাসে ইন্সপায়ার করে, যদি ইন্সপায়ার করে সেই ক্ষেত্রে যদি পেশেন্টের কোথাও অবস্ট্রাকশন থাকে, স্পেশালি ট্রাকিয়া, ব্রঙ্কা, এইসব যদি কোথাও অবস্ট্রাকশন থাকে তাহলে এই স্ট্রাইডারটা আমরা শুনতে পাবো। স্ট্রাইডারটা মোস্টলি আমি বলছি যে বিগার এয়ারওয়ে, এই এরিয়াতে কোথাও অবস্ট্রাকশন থাকলে এটা সাধারণত শোনা যায়। নেক্সট আমি একটা অডিওর মাধ্যমে এটা শোনার চেষ্টা করব। সো এখানে আমি এই সাউন্ডের মধ্যে বুঝতে পারলাম যে কোথাও যদি কোনো লার্জ অবস্ট্রাকশন থাকে, স্পেশালি আমাদের লার্জার এয়ারওয়েতে কোথাও, তাহলে এই ধরনের স্ট্রাইডার সাউন্ডটা আমরা শুনতে পাবো। সো নেক্সট আমরা আলোচনা করবো ক্র্যাকলস নিয়ে, খুব ইম্পর্টেন্ট। ক্র্যাকলসটা সাধারণত নন কন্টিনিউয়াস ব্রেথ সাউন্ডস, এটা কন্টিনিউয়াস না, অফ অ্যান্ড অন। এটা হতে পারে ফাইন অথবা কোর্স। যদি ফাইন ক্র্যাকলস হয়, ফাইন মানে হচ্ছে যে হালকা লো পিচড ক্র্যাকল সাউন্ড, এটা সাধারণত যদি ডিস্টাল পার্টে এলভিউলাইতে কোথাও সমস্যা, যদি এখানে ফাইব্রোসিস হয় অথবা অনেক সময় লেফট ভেন্টিকুলার ফেলার, লেফট হার্ট ফেলার যদি হয়, সেক্ষেত্রে অনেক সময় এই কোর্স এই ফাইন ক্র্যাকলসটা শোনা যাবে। আর কোর্স ক্র্যাকলটা শোনা যাবে যদি কোনো কারণে এখানে অবস্ট্রাকশন হচ্ছে, ফ্লুইড কালেকশন হয় আমাদের ব্রঙ্কাই অথবা এলভিউলার ডাক্ট, এই এরিয়াতে যদি কোথাও এটা হয়, ফ্লুইড কালেকশন হয় অথবা কোনো কারণে ব্লাড কালেকশন হয়, সেই ক্ষেত্রে আমরা শুনতে পাবো কোর্স ক্র্যাকলস, আর ডিস্টাল পার্ট হচ্ছে ফাইন ক্র্যাকলস। এখন নাম্বার অফ ক্র্যাকলস ইম্পর্টেন্ট, যে যদি আমরা এক থেকে 4টা ক্র্যাকলস শুনতে পাই সেটা সাধারণত ইন্ডিকেট করে সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি লাং ডিজিজ। আর যদি 4 থেকে 9টা পর্যন্ত ক্র্যাকলস হয় সেটা সাধারণত লেফট হার্ট ফেলার ইন্ডিকেট করে। আর যদি 14+ হয় সেটা ফাইব্রোসিস। তাহলে আমি বলছি ক্র্যাকলস, এটা খুব ইম্পর্টেন্ট। ক্র্যাকলস যদি 1 থেকে 4 পর্যন্ত শুনতে পাই তাহলে সেটা ইন্ডিকেট করে সিওপিডি। যদি হয় 4 to 9 তাহলে এটা লেফট হার্ট ফেলার। আর যদি 14+ হয় তাহলে এটা ইন্ডিকেট করে ফাইব্রোসিস অন দ্য লাং। তাহলে এখানে আমি জানলাম যে 2 ধরনের ক্র্যাকলস, ফাইন ক্র্যাকলস, কোর্স ক্র্যাকলস। ফাইন ক্র্যাকলসটা সাধারণত এই এরিয়াতে হবে যদি কোনো কারণে ফাইব্রোসিস হয় অথবা কোনো লেফট হার্ট ফেলার কারণে হয়, সেক্ষেত্রে কোর্স ক্র্যাকলসটা ডিস্টাল পার্টে শোনা যাবে। আর ফাইন ক্র্যাকলসটা সাধারণত ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, অ্যালভিউলার ডাক্ট, দিস এরিয়াতে
শোনা যাবে আমাদের ফাইন কোর্স ক্র্যাকলস। নেক্সট আমি একটা অডিও আমরা শুনি, এটা কিভাবে প্র্যাকটিক্যালি এটা কেমন শোনায়। ফার্স্ট আমরা শুনবো কোর্স ক্র্যাকলস। সাধারণত এই এরিয়াতে যদি প্রবলেমটা থাকে। এবং কোর্স ক্র্যাকলস হতে পারে সিওপিডি বা ব্রঙ্কাইটিস থাকলে। নেক্সট আমরা শুনতে পাচ্ছি ফাইন ক্র্যাকলস। ফাইনটা হচ্ছে মোর ডিস্টাল পার্টে, যদি লাঙে ফাইব্রোসিস থাকে অথবা লেফট হার্ট ফেলিয়ার হয় সেক্ষেত্রে শোনা যেতে পারে। সো দিস ইজ ফাইন ক্র্যাকলস। সো আমরা দুই ধরনের ক্র্যাকলস জানলাম। নেক্সট আমরা আলোচনা করবো প্লুরাল রাব। আমরা জানি যে লাঙের সাথে যে আমরা জানি দুইটা প্লুরা, একটা হচ্ছে যে ভিসারাল প্লুরা, আছে প্যারাটাল প্লুরা। ভিসারাল প্লুরাটা থাকে লাঙের সাথে, লাঙের যে আউটার যে এরিয়া সেটার সাথে কানেক্টেড, সেটা হচ্ছে আমাদের ভিসারাল প্লুরা। আর আমাদের যে চেস্ট ওয়াল অথবা রিব কেস তার সাথে যে কানেক্টেড আমাদের যে বাইরের সেটা হচ্ছে আমাদের প্যারাটাল প্লুরা। সো দিস ইজ ভিসারাল প্লুরা, দিস ইজ প্যারাটাল প্লুরা। দুটার মাঝখানে ফ্লুইড থাকে এখানে। সো যদি ফ্লুইডটা কোনো কারণে ইনফ্লেমড হয়, যেমন প্লুরেসির কারণে হতে পারে, যদি ইনফ্লেমড হয় তাহলে আমরা প্লুরাল রাব আমরা শুনতে পাবো। অনেক সময় অনেক সিস্টেমিক ডিজিজের কারণে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা এসএলই সিস্টেমিক লিউপাস এরিথ্রোমাটোসাসের কারণে অনেক সময় এই প্লুরাতে আমরা প্লুরাল রাব বা প্লুরেসি ডেভেলপ করতে পারে। তখন আমরা শুনবো প্লুরাল রাবটা প্র্যাকটিক্যালি কীরকম আমরা শোনা যায়। প্লুরাল রাবটা সাধারণত ইন্সপিরেটরি ফেজ, এক্সপিরেটরি ফেজ, বোথ ফেজই আমরা শুনতে পাই। তবে মোস্ট অফ দ্য টাইম এটা এক্সপিরেটরি ফেজে মোর প্রমিনেন্ট। এবং সাধারণত যখন আমরা শুনবো এটা সাধারণত আমাদের এক্সিলা এরিয়া, এই এরিয়াতে বেশি শোনা যায়। অনেক সময় বেজাল এরিয়াতেও বেশি শোনা যায়। তো বেজাল এরিয়া এবং এক্সিলারি এরিয়া দুই এরিয়াতে এটা অনেক সময় মোর প্রমিনেন্ট। এবং এটার সাউন্ড লাইক অনেক সময় যখন আমরা স্নোতে আমরা হাঁটলে যেমন একটা ক্র্যাকিং সাউন্ড হয়, যেমন আইসটা ভেঙে যাচ্ছে, এরকম একটা সাউন্ড শোনা যায়। প্লুরাল রাবটাও একই রকম শোনা যায়। সো আমরা এই প্র্যাকটিক্যাল মাধ্যমে আমরা অনেকটা আইডিয়া পেলাম যে কী ধরনের সাউন্ডগুলো প্র্যাকটিক্যালি কীরকম শোনা যায়। তো এগুলো আসলে এর মধ্যে নিয়মিত আমরা প্র্যাকটিস করি, আমরা দীর্ঘদিন আমরা স্টেথোস্কোপ ইউজ করি, তাহলে এগুলো আমাদের জন্য খুব ইজি আইডেন্টিফাই করা। আদারওয়াইজ শুধু একটা লেকচার শুনে বা দু একটা সাউন্ড শুনে এটা আইডেন্টিফাই করা ইজ টাফ। তো আশা করি আমরা এই অংশটা আমাদের উপকারে আসবে। আমরা নেক্সট লেকচারে নেক্সট পার্টে যাচ্ছি এখন। Hey everyone, welcome to our video on lung sounds. This is a collection of lung sounds that we have in the library at our website emtprep.com. We are excited to offer these to you and we hope you enjoy.
Oh.